হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গরিব রাইডার আছি আপনাদের সাথে। সকালবেলার মোটো ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা মূলত টাঙ্গাইলের বাইকারদের উদ্দেশ্য করে, কারণ আজকে টাঙ্গাইলের বাইকারদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজের মূল বিষয়টা হচ্ছে বাইক ওয়াশ। আজকে আমরা কথা বলবো বাইক ওয়াশ নিয়ে। আসলে নিত্যদিনের চলাফেরার কারণে আমাদের বাইকে প্রচুর ধুলা, ময়লা, কাদা ইত্যাদি অনেক কিছু লাগে, কিন্তু এই বাইক ওয়াশ করার ক্ষেত্রে আমাদের গ্যারেজে যাইতে হয়, সিরিয়াল দিতে হয়, তারপর ওয়াশ সেন্টারে গেলেও সেই সিরিয়ালই দিতে হয়। তো টাকা তো দেওয়াই লাগবে, টাকা ছাড়া তো কেউ ওয়াশ করে দিবে না। তো সারপ্রাইজটা হচ্ছে, আমাদের টাঙ্গাইলে এমন একটা প্লেস আছে যেই প্লেসে বাইক, কার এবং সিএনজি যত যানবাহন আছে কোনো কিছুরই কোনো চার্জ লাগবে না। আপনার বাইক আপনি নিয়ে যাবেন, নিজের মতো করে ধুবেন, নিজের মতো করে ওয়াশ করবেন, কিন্তু তার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। এই বাইক ওয়াশের সেন্টারটি হচ্ছে আমাদের নগরজলপাই বাইপাসের একটা পাম্পে। চিন্তা করেন মানুষ কতটা মহৎ হইলে মানে আপনার জন্য সারাদিন সে মোটর চালাচ্ছে তো চালাচ্ছেই, মোটরে আপনার জন্য অল টাইম অন। সে প্রত্যেকটা যানবাহনের জন্য তার ফিলিং স্টেশনে তার একটা মোটর আছে পানি ওঠানোর, ওইটাতে সারা দিন পানি চলতেই থাকে। তো চলেন আমরা পাম্পের দিকে যাইতে থাকি, তারপর কথা হবে। এটা হচ্ছে নগরজলপাই বাইপাস থেকে হাতের ডান দিকে ঢাকা রোডে, বাম দিকে চলে গেল যমুনা রোড এবং ডান দিকে হচ্ছে ঢাকা রোড। এই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে হালকা অল্প একটু কিছুক্ষণ গেলেই আপনাদের সেই কাঙ্ক্ষিত পাম্পটি, যেখানে বাইক ওয়াশ ফ্রি, কিন্তু ডিটারজেন্টের টাকা আপনাদেরই দিতে হবে। 300 মিটার যাওয়ার পর হাতের বাম পাশে যে পাম্পটি আছে, গ্যাস পাম্প, ওই পাম্পটিতেই এই সুবিধাটি দেওয়া হয়েছে। আমরা সেই কাঙ্ক্ষিত পাম্পে পৌঁছাই গেলাম, এই মাত্র ঢুকতেছি পাম্পে। এখন পাম্পের পেছন সাইডে সেই ব্যবস্থাটা করা হয়েছে যেখানে বাইক ওয়াশ করানো হয়। এই জায়গাটাতে বাইক, সিএনজি, প্রাইভেট কার প্রায় সব কিছুই এখানে ওয়াশ করে। নিজেরা যার যার মতো করে ওয়াশ করবেন। তো চলেন আমরা বাইক ওয়াশটা স্টার্ট করি। বাইক মোটামুটি সব দিক দিয়ে ক্লিন,
2বার করে ডিটারজেন্ট দিয়ে শ্যাম্পু দিয়ে বাইকটা ওয়াশ করা হইলো। এখন চলেন আস্তে আস্তে আগাইতে থাকি সামনের দিকে। আসলে বাইক ওয়াশ করার পর বাইকটা অনেকটাই হালকা হয়ে যায়, অনেকটা বলতে 50% হালকা হয়ে যায়। আপনার কাছে সব কিছু ইজি মনে হবে, বাইকটা মানে হালকা মনে হবে, নিজের কাছে একটা ফিল হবে যে বাইকটা হালকা। তো চলেন বাইক নিয়ে আমরা একটু হালকা পাতলা রাইড করি, রাইড করতে করতে বাসার দিকে চলে যাই, ব্লগটাও শেষ করে দিই। তো সবাই ভালো থাকবেন আর সব সময় হেলমেট পরে বাইক চালাবেন।